Namaskar, a very warm welcome to all our distinguished speakers to our webinar jointly conducted by Press Information Bureau Kolkata and Regional Outreach Bureau Kolkata under Ministry of Information and Broadcasting. And we celebrated Constitution Day yesterday. Today, the theme of our webinar is how the Constitution helps to maintain the integrity and unity of the nation, thereby promoting Ek Bharat, Shrestha Bharat. Today, our participants are Sri Tushar Kanti Bhattacharya, retired judge and eminent writer, constitution expert and lawyer Sri Sudish Pai, Professor Sumit Mukherjee, head of the Department of Political Science, University of Kollani, and Professor Bimal Shankar Nanda, guest faculty at Diamond Harbour Women's University and associate professor, Department of Political Science, Charuchandra College, Kolkata. And on behalf of PIB, myself Chitra Gupta, and from ROB, Sri Sandipan Das Gupta will talk to you. And before starting the discussion, I would like to request our Principal Director General, Eastern Zone, Ministry of Information and Broadcasting, Sri Ravindranath Mishra, for welcome address. Mr. Justice Tushar Kanti Bhattacharya, retired judge and writer, Sri Sudhir Pai, constitutional expert and lawyer, Professor Sumit Mukherjee, head of the Department of Political Science, University of Kalyani, and Professor Bimal Shankar Nanda of Charuchandra College, Kolkata. First of all, I would like to welcome all my members of the panel, eminent panel, and I will start with the very basic issue, basic things, which basically for people who are not much aware, because we are broadcasting it, telecasting it on Facebook and many other social platform. I will start for that. The Constitution Day, we celebrated Constitution Day yesterday. So Constitution Day, which is also known as a Samvidhan Divas or National Law Day, is celebrated on November 26th every year. On 26th November 1949, the Constituent Assembly of India formally adopted the Constitution of India. It came into force on January 26th, 1950. Constitution Day aims to bring awareness about the importance of Constitution and Dr. B.R. Ambedkar. I repeat, the Constitution Day aims to bring awareness about the importance of Constitution and architect of the Constitution, Dr. B.R. Ambedkar. Prime Minister Narendra Modi marked November 26th as the Constitution Day of India in 2015. What is the Constitution? It is a set of written principles, precedents of the government of India. It frames fundamental political principles, procedures, rights, directive principles, restrictions, duties of the government and the citizen of India. The Constitution of India declares the country a sovereign, secular, socialist and democratic republic. It assures its citizen equality, liberty and justice. Dr. Ambedkar, the chairman of the drafting committee, is considered to be the chief architect of the Constitution of India. He is also called the father of Indian Constitution. The Constitution of India was drafted by the members of the Constituent Assembly. And what is the importance of preamble of the Constitution? Preamble is a brief statement which records the aims and aspiration of the people of India. The preamble of the Constitution of India reads, "We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure all its citizens, justice, social, economic, political liberty of thought, expression, belief, faith and worship, equality of status and opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation." Our Constituent Assembly, this 26th day of November 1949, do hereby declare, enact and give to ourselves this Constitution. From 1947 to 50, India continued to be
continued to use the legislation implemented when it was a dominion of Britain. In the meanwhile, the Constituent Assembly drafted the Constitution of India, which would replace the Constitution of India Act, the Government of India Act 1935 as the country's fundamental governing document. The Constitution was drawn from a number of sources, while India's need and conditions were given paramount importance. B.R. Ambedkar studied the constitution of over 60 countries before drafting the constitution of the country. On December 6, 1949, the Constitution Assembly was formed, and its first meeting was held in December 9. Rajendra Prasad was appointed its president and Mr. H.C. Mukherjee its vice president. On August 29, 1947, the drafting committee appointed Ambedkar as its chairman and six other members, including Munshi and Gopalaswamy Iyengar, Khaitan, Mitter, Muhammad Sadullah, Aladi Krishnaswamy Iyer. The members of the Constituent Assembly signed two handwritten copies of the document, one each in Hindi and English, on January 24, 1950. On November 26, 1949, the Constitution of India was adopted by the Assembly. On January 26, 1950, Constitution was enforced. It took almost 3 years to write the Constitution. Now, in the present circumstances, we are discussing how it promotes Ek Bharat, Shrestha Bharat. This is, first of all, as I said earlier, We are celebrating this Constitution Day because of one factor. We want to take it to the masses. We want to take it to the people, to the younger generation. What is the importance of the values of Constitution? How it has helped the country, the way we have grown. We know it very well. There are so many countries in Asia, Africa, and many other parts of the country which achieved independence along with us. They did not remain a democracy. It was India which became, in fact, a cynosure of how a country which was at that time majority inhabited by the people who were not even the proficient in 3 hours were they had the values of constitution. They held the values of constitution as written in our constitution, and it was promoted in the length and breadth because they have the sense of it. India had been the cradle of democracy. And now I have a very eminent panel with me. In fact, I would like to listen to them without taking much, wasting much more time on this and on the subject, how our constitution has promoted Ek Bharat, Shrestha Bharat. Over to you, Chitra. Thank you, sir, for your valuable suggestions and speech. So, আমি প্রথমেই তুষার কান্তি ভট্টাচার্যের কাছে যাব। ওনার কাছে আমি জানতে চাইব যে দেশের ঐক্য ও সংহতি বজায় রাখার ক্ষেত্রে সংবিধানের ভূমিকা। আজ আমরা এত বছর পেরিয়ে এসেছি দেশের ঐক্য ও সংহতি বজায় রাখার ক্ষেত্রে। তো আগামী দিনেও যাতে এইরকম ভাবে আমরা বজায় রাখতে পারি দেশের ঐক্য ও সংহতি, বিশেষ করে যখন এখন এক ভারত শ্রেষ্ঠ ভারতের স্বপ্ন সফল করার উদ্যোগ চলেছে, তো সেই প্রেক্ষিতে আপনি কিভাবে দেখবেন একটা সংস্কৃতের শ্লোক দিয়ে আমি সংবিধানের যে সৌন্দর্য সেইটুকু আমি প্রকাশ করতে চাচ্ছি। কৌটিল্যের একটি শ্লোক, একে নাপি সুবৃক্ষেন পুষ্পি তেন সুগন্ধিনা নন্দতে তদ বনম সর্বম সুপুত্রেন কুলম যথা। একটি বংশে শতপুত্র থাকলেও সেই বংশের গৌরব বৃদ্ধি পায় না বা প্রকাশও হয় না, কিন্তু সেই সংসারে যদি একটি সুপুত্র জন্মগ্রহণ করেন সেই সংসারের খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। আমাদের সংবিধানটি ঠিক সেই চন্দন বৃক্ষের মতো সুবৃক্ষেন, অরণ্যের মধ্যে অনেক বৃক্ষ থাকলেও
শুধু চন্দন বৃক্ষের গন্ধে মানুষ যেমন আকৃষ্ট হয়, আমার সংবিধানটিও ঠিক তাই। প্রথম প্রথম যখন ড্রাফট শুরু হলো, তখন কিন্তু আমরা ব্রিটিশের অধীনে রয়েছি, ক্রিপস মিশন প্ল্যান অনুযায়ী আমাদের কনস্টিটিউশনের একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠিত হল নভেম্বর 1946। এরপর প্রথম মিটিং হলো আমার, আগের মিস্টার মিশ্র, ডক্টর মিশ্র বললেন 9th December 1946। এরপর বি আর আম্বেদকরের চেয়ারম্যানশিপে যখন পরের মিটিং হলো, সেই ডেটটা পাচ্ছি 29/8/1947। তখন ভারত স্বাধীন হয়ে গেছে, 14 দিন পেরিয়ে গেছে। এখন প্রথম প্রথম যখন সংবিধানটি হস্তগত হয়েছিল, তখন অনেকেই মনে করতেন এর মধ্যে বিদেশি প্রভাব রয়েছে, সম্পূর্ণ বিদেশি প্রভাব, কেননা ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড, সোভিয়েত ইউনিয়ন এবং একটু আগেই বললেন যে 60টি দেশের সংবিধান বি আর আম্বেদকর সাহেব পঠন পাঠন করে তার নির্যাসটা নিয়েছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সংবিধান পুরোপুরি একটা বিদেশি প্রভাবে প্রভাবিত। প্রথম প্রথম মনে হলেও আজ 70 বছর কেটে গেছে, 71 বছর প্রায় এসে গেল, দেখা যাচ্ছে যে আমাদের সংবিধান পুরোপুরি ভারতীয়ত্বই গ্রহণ করেছে। কেননা আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি সবকিছুকেই আমাদের সংবিধান অবলম্বন করেছে। আমাদের সংবিধান অ্যাডপ্ট হলো 29th day of November 1949, এবং তার ঠিক 11 মাস বাদে আমাদের সংবিধান গৃহীত হলো 26th January 1950। তার কমাস 26th নভেম্বর, তার ঠিক 2.5 মাস বাদেই আমাদের সংবিধান গৃহীত হলো 26শে জানুয়ারি। এখন এই এতদিন পর আমরা কি দেখছি? এটা কি একতার দিকে, ভারতের ঐক্যের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে? এক বাক্যে বলবো হ্যাঁ। কেননা যেদিন প্রথম সংবিধান এলো, তখন সেই বিদেশি প্রভাবে তার ছিটেফোঁটাও কিন্তু পরবর্তীকালে থাকলো না। একটা অ্যাকসেপ্টেবিলিটি সারা ভারতের কাছে এটা অ্যাকসেপ্টেবল হলো। পরপর পরপর দেখছি যে সারা ভারতে এখন 29টি রাষ্ট্র এবং 7টি ইউনিয়ন টেরিটরি, কোনো রাজ্য মানে স্টেট কিন্তু ভারতের ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার কোনো প্রচেষ্টাই করে। তার মানে ভারতীয় সংবিধান একটি ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার দিকেই এগিয়ে চলেছে। অথচ দেখুন, বিগত কয়েক শতাব্দীর মধ্যে, কয়েক দশকের মধ্যে সোভিয়েত ইউনিয়ন, এত বড় একটা ইউনিয়ন, সে ভেঙে টুকরো টুকরো হলো। তার সংবিধান কিন্তু তার সোভিয়েত ইউনিয়নকে ধরে রাখতে পারলো না। আমাদের সংবিধান সেই কারণে সমস্ত ভারতবাসীর কাছে অ্যাকসেপ্টেবল। একটা সময় দেখা যেত যে নকশালরা বলতেন এই সংবিধান পুড়িয়ে ফেলো। অথচ দেখুন, খুব রিসেন্টলি বিহারে কোভিড পরিস্থিতির মধ্যে ভোট হয়ে গেল, সেখানে নকশালরা পার্টিসিপেট করেছেন এবং তারা কয়েকটি সিটও মনে হয় পেয়েছে। তাহলে এই সংবিধান তাদের কাছেও অ্যাকসেপ্টেবল। আবার ভাষাগত দিক থেকে দেখুন, কত ভাষা আমাদের, 130 কোটি মানুষের দেশ, এত ভাষাভাষীকেও আমাদের সংবিধান স্বীকৃতি দিয়েছে। হ্যালো হ্যালো, আচ্ছা, এত ভাষাভাষীর মধ্যেও 130 কোটি নাগরিকের ভারত, তারা কিন্তু এই সংবিধানকে বুকে আগলেই রেখেছে। কিভাবে না, আমরা যদি 1971 সালের 25th অ্যামেন্ডমেন্টটা ধরি, যেবারে ব্যাংক ন্যাশনালাইজড হলো, ব্যাংক জাতীয়করণ, এবং ব্যাংক জাতীয়করণ ভারতের ঐক্যবদ্ধতার ক্ষেত্রে একটা প্রথম
একটা দারুণ পদক্ষেপ। তারপরেই ঘটছে প্রিভি পার্সিস বিল, সেটা 26th Amendment ওই 71 সালে। এবং প্রিভি পার্সিস বিল ভারতের রিপাবলিক, ভারতের যে ফেডারেল স্ট্রাকচার তার প্রতি কত বড় আস্থা, সেই আস্থাকে জ্ঞাপন করা হলো ওই 26th Amendment দিয়ে। আর এর পরে একটা দারুণ সুন্দর কাণ্ড ঘটে গেল 1974 সালে, যেটাতে সিকিমকে অধিগ্রহণ করা হলো একটা স্টেট। আজকে এই যে আমাদের এখন 29টি স্টেট, তার মধ্যে সিকিম ঢুকে গেল 1974 সাল। আজকে প্রত্যেকটি নাগরিক সংবিধানের প্রতি এমন আস্থা তারা জ্ঞাপন করছে, এই কাঠামো ভেঙে চুরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একটা কথা মনে পড়ছে, 1995 সালে CBSE সংস্কৃত ভাষাকে তাদের সিলেবাসে ঢোকাতে চেয়েছিল, বাধা এলো, বললো সংস্কৃত যদি ঢুকবে তাহলে আরবি বা ফার্সি কেন নয়। তখন সুপ্রিম কোর্টে এই বিবদমান গোষ্ঠীর পক্ষে যে কেসটি ফাইল হয়েছিল, দুই বিবদমান গোষ্ঠীর বিবাদ শুনে সুপ্রিম কোর্ট রায় দিলেন, সম্ভবত 1995 সাল, তাতে রায় দিলেন যে না, সংস্কৃত কে ওইরকম একটা ধর্মীয় পার্সপেক্টিভের মধ্যে বেঁধে রাখা যাবে না। সংস্কৃত ইজ দ্য গেটওয়ে অফ অল ল্যাঙ্গুয়েজেস, অল ফিলোসফি, রামানুজের ফিলোসফি, শঙ্করাচার্যের ফিলোসফি, এসব আমরা জানতেই পারবো না যদি আমাদের বংশধর পরবর্তী জেনারেশন সংস্কৃত না পড়ে। তাহলে এই যে সংস্কৃতকে অচ্ছুত করে রাখার যে প্রবণতা, সেটাকে সুপ্রিম কোর্ট বলিষ্ঠ ভাষায় বলে দিলেন যে না, সংস্কৃত ওই ধর্মীয় ব্যাখ্যার মধ্যে আটকে থাকার নয়। আজকে এই সব পরিপ্রেক্ষিতে আমি শুধু এটাই বলবো, বেশি সময় নষ্ট নষ্ট না করে, যে আমাদের সংবিধান এক একতাবদ্ধ ভারতের দিকে, একতাবদ্ধ ভারতের সৃষ্টির দিকে আমরা এগিয়ে চলেছি, ভারত আরো ঐক্যবদ্ধ হবে, এটাই আমি আমার মানে অন্তর থেকে এটা চাই, প্রার্থনা করব। একটা জিনিস আমরা জেনেছি যে প্রতি মুহূর্তে মহাকাল, বলিয়ান মহাকাল প্রতি মুহূর্তকে ধ্বংস করে চলেছে, এবং সেই জন্যে মহাকালীর কণ্ঠে মুণ্ডমালা এবং তার বাম হস্তে আরেকটি মুণ্ডমালা ধৃত। অনেকের প্রশ্ন, অনেকের ব্যাখ্যা অনেক রকম, কিন্তু একটি ব্যাখ্যা আমি শুনেছিলাম শান্তিনিকেতনে আমার পোস্টিং থাকা কালে। সেখানে প্রবোধচন্দ্র সেন মহাশয়, যিনি রবীন্দ্রনাথের ছান্দসিক, ওখানকার অধ্যাপক ছিলেন, অনেকেই তার নাম জানেন, তিনি বললেন দেখো বাবা, ওই মুণ্ডমালা হচ্ছে মস্তিষ্কের প্রতীক, মা মহাকাল সবকিছু ধ্বংস করে চলেছে, প্রতি মুহূর্তে সময় বেরিয়ে যাচ্ছে, কিন্তু মস্তিষ্ক প্রসূত যে সমস্ত সৃষ্টি তাকে ধ্বংস করা যায় না, মহাকাল ধ্বংস করতে পারেননি বলেই আজ বেদ, পুরাণ, বেদান্ত, রবীন্দ্রনাথের সৃষ্টি, এই সমস্ত কিছুকে ধ্বংস করা যায়নি, এই আমাদের সংবিধানও উচ্চ মস্তিষ্ক প্রসূত, একে ধ্বংস করা সম্ভব নয়। উত্তরোত্তর এর প্রসিদ্ধি, এর খ্যাতি, এর প্রতিষ্ঠা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে ওই চন্দন বৃক্ষের মতো। নমস্কার। থ্যাংক ইউ ভট্টাচার্য স্যার। আর নাও আই গো টু সন্দীপান। সন্দীপান, আই থিঙ্ক ইউ ওয়ান্ট টু আস্ক সাম কোয়েশ্চন টু মিস্টার পাল। ইয়েস, থ্যাংক ইউ, ইউ ক্যান স্টার্ট। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, ইয়া, থ্যাংক ইউ চিত্রাদি। আম আই অডিবল? ইয়া ইয়া ইয়া, নাও ইটস ওকে, নাও ইটস ওকে। হ্যালো, আম আই অডিবল? ইয়েস ইয়েস, ওকে, ফাইন। স্যার, দ্য হাইয়েস্ট ভ্যালু ইন দ্য মাইন্ডস of the framers of the constitution was to build a united India and an integrated nation from a highly heterogeneous, widely segmented and fragmented society with many diverse pools of various sorts. In this context, sir, I would like to ask you that what we are thinking about, that is Ek Bharat Shreshth Bharat, how much it has been implemented, or how much we have succeeded in achieving that target?
স্যার সুদীশ পাই স্যার। I think his microphone is still off. Microphone. Sir. Am I audible now? Yeah, yes. Right now it's okay. Yeah. Good afternoon. Namaskar to all. I'm happy to join in this webinar and grateful to the organizers for this opportunity on this very important and auspicious occasion. What the Constitution Day signifies has already been spoken about. So without touching on that, I will proceed to share with you a few thoughts on the Constitution and the theme of today's program, how the Constitution helps to promote in unity and integrity of the nation. Now, what is a constitution? The belief that individuals have natural rights, inherent and inalienable, and anterior to any written instrument like the Constitution, that government acquires its authority from the people. The purpose of government is to promote the common good. This is what conceives and conceptualizes a constitution made in the name of the people, defining the powers of the main institutions and delineating the relationship between the various organs of government and between the state and the citizen. Now, it's the advent of democracy and the concept of state that transformed the governed, who were earlier subjects, to citizens. Constitutions provide the means to guard against the states invading the liberties of the people. A modern constitution empowers citizens and controls and disciplines the exercise of all power. The Constitution, as we all know, is the supreme law. It embodies and expresses the goals and aspirations of the people and contains certain core values. The Indian Constitution reflects the best in our past, is representative of the needs, is responsive to the needs and aspirations of the present, and resilient enough to cope with the demands of the future. The constitutional vision and values are reflected in the preamble and in parts 3 and 4, which may be called the conscience of the Constitution, with the judiciary constituted as the conscience keeper. The ideal is to achieve what is set out, the goals in part 4, and while protecting the rights in part 3. The Constitution, we must always remember, provides for stability without stagnation and for growth without destruction of essential values. An occasion like this, the anniversary of the Constitution's adoption, is an occasion for celebration as also for introspection as to what has been and what should be. Today's topic is very thought-provoking, how the Constitution helps to maintain the integrity and unity of the nation, thereby promoting Ek Bharat, Shrestha Bharat. Now, the Constitution, as has been mentioned, it has been drafted by men of consummate skill, extraordinary talent. Of course, one name that must find mention is the person who really did the drafting. He was also the secretary of the Constituent Assembly, S.N. Mukherjee from Bengal. Now, the Constitution, the structure is erected with consummate skill. Its arrangements are full of wisdom and order. It has been reared for an expanding future, and its provisions help ensure our survival and progress as a nation, united and strong, assuring the people of peace and prosperity. Now, we are a constitutional democracy, and democracy has wider moral implications than mere majoritarianism. It is founded on the principle that each individual has equal value,
Pluralism is the soul of democracy. Pluralist societies, as we all know, are the result of irreversible movements of history. And India particularly is a typical pluralist society, a model of unity in the mosaic of diversities. Law, and even more, constitutional law, is perhaps the greatest integrating force that assures that a nation is held together. We may briefly refer to certain constitutional principles and provisions which help in this regard. As the Supreme Court said, quoting Dr. Ambedkar, the architect of the Constitution, fraternity means a sense of common brotherhood of all Indians. In a country like ours, with so many disruptive forces of regionalism, linguism, and communalism, it is necessary to emphasize and re-emphasize that the unity and integrity of India can be preserved only by a spirit of brotherhood. India has one common citizenship, and everyone should feel that he is an Indian first, irrespective of all other considerations. It is this feeling of oneness and fraternity which has to be fostered. It is this spirit of brotherhood, fraternity that the preamble refers to. And this spirit of brotherhood is even reflected in the Universal Declaration of Human Rights, which says in the very first article that everyone should act towards one another in a spirit of brotherhood. Now, fraternity was added in the preamble because it was felt that the need for fraternal concord and goodwill was never greater than now, and the particular aim of the Constitution should be emphasized by specific reference in the preamble. The relevance of that is as much today as it was then. Fraternity is both a political and social concept, and even more, a moral objective. But this expression is not used anywhere in the Constitution. You don't have any constitutional provision speaking of fraternity, except, of course, in the preamble. And indeed, no law, no legal provision can really foster and promote the spirit of brotherhood, though, of course, law helps to do that. Now, there are express provisions in the Constitution designed to promote fraternity and thereby maintain the unity and integrity of the nation. The very first article, India is an indestructible union of states. I think this is the most significant thing, the most significant provision. India is an indestructible union of states. No doubt we are a federal polity, but it's a federation with a distinct unitary flavor. As Dr. Ambedkar highlighted in the Constituent Assembly, the significance of the expression union, he said, is the expression is used deliberately. The drafting committee wanted to make it clear that though India was a federation, the federation was not the result of an agreement by the states to join in the federation. Not being the result of an agreement, no state has a right to secede from it. The federation is a union because it is indestructible. Though the country and the people may be divided into different states for convenience of administration, the country is one integral whole, its people a single people, living under a single emporium, derived from a single source. I think this is what is most important and which all of us have to bear in mind in all that we think, speak, and do. And towards this end, that is a single common citizenship that Article 5 provides for, unlike in other federations like the United States. And the Supreme Court in Pradeep Jain's case, 35, 36 years ago, has taken the view, and if I may say so very rightly, that there is only one domicile, the domicile of the territory of India, and there is no separate domicile for a state. Further, every citizen has the right to move freely throughout India, to reside and settle in any part of the country, to own property anywhere. And now, this year, owning property has been made possible even in the state of Jammu and Kashmir, and to carry on any trade, business, or occupation.
Article 301 provides for free trade and commerce throughout the country. And any law which imposes or which seeks to impose restrictions on interstate trade has to have the previous sanction and assent of the President of India. The state has no religion, but liberty of thought, expression, faith, belief, and worship is guaranteed to all. To all people, not to all citizens, but to all people. And this is effectuated by the provisions of Articles 25 to 29. And freedom of thought and expression and dissent, of course, all subject to reasonable restrictions, is one of the most important constitutional values which underpins a free and harmonious society. It is this which helps develop, cultivate, the value of tolerance. And tolerance, as our former president, Dr. Radhakrishnan, said, is the homage that the finite mind pays to the inexhaustibility of the infinite. These provisions, I mean, at least some of them, the important ones, seek to remove the barriers among people of different regions, religions, languages, cultures, and foster the spirit of fraternity, which alone can ensure a conflict-free society and help maintain the unity and integrity of the nation. Now, it is pertinent to remember, Justice Bhattacharya referred to a few constitution amendments, though, of course, I don't follow Bengali very closely, but one could make out the sense of it. I would like to refer to the Constitution 16th Amendment, 1963, which was enforced from 6th October 63. It introduced various constitutional provisions like the ground of sovereignty and integrity of the country in the reasonable restrictions clause in Article 19 and the duty to uphold the sovereignty and integrity of India in the oath of office to be made and subscribed to by all constitutional functionaries. Now, this was pursuant to a recommendation of the committee set up by the National Integration Council and chaired by Sir C.P. Ramaswamy Iyer in the wake of divisive and secessionist forces that were prevailing in some parts of the country, particularly Tamil Nadu, then had the idea of having a larger Dravid Nadu. It is significant to mention that this constitution amendment, after this constitution amendment, the DMK gave up the ideology of secession and amended its party constitution. Dr. Annadurai, the DMK leader, displayed exemplary statesmanship when he unequivocally declared the DMK once and for all gave up the demand for the Dravida Nadu and solidly and sincerely stood for the sovereignty and unity of India. By the 42nd constitution amendment, though, of course, the 42nd Constitution Amendment is always referred to as the infamous and the dark patch on the Constitution. But the words unity and integrity of the nation were introduced in the preamble. This, of course, is a positive thing. Now, the purpose of law is to devise means of preventing different groups of people from falling apart. A true democracy is one in which the existence of power is conditioned upon the rights of all. And the greatest need today, if I may say so with utmost respect and humility, is the need to generate and sustain a sense of national identity. We have, amongst the billions of crores of Indians, we have innumerable northerners and southerners, Tamilians and Bengalis, Punjabis and Marathis, Kannadigas and Odias, but we have very few Indians, unfortunately. It is imperative that we think and act as Indians first. All differences should be resolved within the framework of one nation and one country. That is the prime need for maintaining the unity and integrity of the nation. And unity can be achieved largely when there is the spirit of brotherhood among various sections of the citizens. Now, economic and social inequalities also rupture the fabric of a good civil society.
Therefore, public goods such as education, healthcare, human security, which are really not the social gains of economic reforms, as Amartya Sen has told us, but the economic gains of social reform. The fraternity makes good sense even from the economic point of view, because that is the real assurance of the health of a free market economy. The survival of the rule of law and an egalitarian society to which we are wedded depends upon the spirit of tolerance. And India, as we all know, has an unrivaled tradition of religious tolerance and harmony. In fact, Dr. Arnold Toynbee said that the harmony of all religions is the only way to growth and the alternative to destroying ourselves. Sardar Patel, in 1948, reminded us that history has taught us the hard lesson that regional and linguistic separation imperiled national solidarity and unity. Now, the Constitution has set up a framework of government to secure justice to all its citizens. Now, peace is the fruit of justice. A peaceful society, an orderly society, is what all of us look forward to. Justice is what cements the fabric of a secure society. The Constitution speaks of justice, social, economic, and political. Now, equality of opportunity is the soul of social equality, and social justice is the foundation that supports the democratic polity. Because I cannot hope to enjoy my rights individually if other citizens are not given the same treatment. That is the challenge of all social institutions and an inequitable economic order. We have to remember wealth as a social mission and must find expression and fulfillment in human welfare. Now, the justice provisions in Part 4, the directive principles, are declared fundamental in the governance of the country. And democracy is not just a legal concept, it is a social idea. As Dr. Ambedkar, again, in the course of the Constituent Assembly debates, observed, social democracy means a way of life which recognizes liberty, equality, and fraternity as the principles which form a trinity. To divorce one from the other would be to defeat the very purpose of democracy. It's the confluence of all these principles which leads to securing justice, which is the aim of all laws and good government. Now, development is not merely increasing inanimate objects of convenience. The value of accomplishing such conveniences must depend on how it impacts on the life and freedom of the people. Development is really the expansion of people's freedom, which is the blending of parts 3 and 4. The government also has a part to play in this, because government, it is said, is a potent, omnipresent teacher. And it is the duty of every government to promote the intelligence of the people, be responsive to the people's aspirations, and educate the people so that people are aware of what is what. These various constitutional principles and provisions, which I have very briefly adverted to, a proper understanding of them and an effectual implementation would help to maintain and promote the unity and integrity of India, thereby leading to a full realization of that noble concept of Ek Bharat, Shrestha Bharat. Before I conclude, just a word that as people, ultimately, I think it's not governments, not parliament, not courts. Ultimately, it is we the people. The Constitution belongs to we the people. And democracy is always a beckoning goal, not a safe harbor. Freedom is an unremitting toil, never a final achievement. And no office in the country is as important as that of being a citizen. The Constitution has happily survived for 7 decades. We are, as you pointed out, an oasis. Every country around us, things have simply collapsed. It's a proud achievement,
is a happy augury. But then we can't rest on our laurels. The Constitution is not just for the passing hour. It is for an expanding and unknown future. And for this, it is important that constitutional values and aspirations are internalized in the psyche of the nation. And in an occasion like this, we can have no better wish for all of us than that the spirit of the Constitution animate our beings and the Constitution's light illumine all our thoughts, words, and deeds. Thank you so much for your patient hearing. Thank you, Mr. Pai, for your valuable speech. And thank you so much for giving your time, valuable time. And now I'd like to talk to Sri Sumit Mukherjee. Ami Sri Sumit Mukherjee kache aschi. Shongbidhaner prostabonar prekkhite bohu bhasha bohu moter ei deshe oikyo o shonghati shonghoti bojay rakha ekti boro challenge. Shekhetre shongbidhanik mulloboth dhore rakha ba jonosadharoner moddhe tar prosar kibhabe korano jete pare. বিশেষ করে আমরা যে কথাটা বারবার আজকে বলছি, এক ভারত শ্রেষ্ঠ ভারত, তো সেই ব্যাপারে আপনি কি মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞানের দিক থেকে বা সাধারণভাবে আমরা যেভাবে থাকি সেই দিক থেকে আপনি কিভাবে বিষয়টিকে দেখবেন? সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমি খুব সংক্ষেপে আমার বক্তব্য উপস্থাপিত করছি। শোনা যাচ্ছে তো? হ্যাঁ, শোনা যাচ্ছে। এই যে প্রস্তাবনা, আমাদের সংবিধানের যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা যাকে আমরা প্রিয়াম্বল বলি, এই প্রিয়াম্বল আদতে কি, হোয়াট ইজ ইট? এটি হচ্ছে আমাদের ভারতবর্ষের যে সংবিধান, তার যে দার্শনিক ভিত্তি বা যে আদর্শ বা মূল্যবোধগুলিকে কেন্দ্র করে ভারতের যে সংবিধান যে গড়ে উঠেছে, তার একটা সংহত এবং সংঘবদ্ধ রূপ হচ্ছে এই প্রস্তাবনা। তো এই প্রস্তাবনার খুঁটিনাটি বিষয়ের মধ্যে যাব না, কতগুলো বিশেষ দিকের উপরে আলোকপাত করব, যেগুলো আজকে আজকের আমাদের আলোচ্য বিষয়বস্তুর ক্ষেত্রে প্রাসঙ্গিক। এখন এই প্রস্তাবনার মধ্যে আমরা অনেক কিছুই পাচ্ছি, যে সার্বভৌম, গণতন্ত্র, প্রজাতন্ত্র, পরে তো আরো দুটি জিনিস এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল, ধর্মনিরপেক্ষ এবং সমাজতন্ত্র, তার মধ্যে যাব না। তাছাড়া আছে আছে ন্যায় বিচারের কথা, আছে স্বাধীনতার কাজ কথা, আছে আছে সাম্যের কথা এবং আছে ভ্রাতৃত্বের কথা। এখন ভারতের সংবিধান, ভারতের সংবিধান যে তার যে একটা আদর্শায়িত রূপ, যেটা আমরা যেটা অবলোকন করি সংবিধানের মধ্যে, যেটা কতগুলো গণতান্ত্রিক মূল্যবোধকে আশ্রয় করে গড়ে উঠেছে, একটা সার্থক রূপ ধারণ করেছে, তাদের মধ্যে আমরা এই যে পাচ্ছি লিবার্টি, ইকুয়ালিটি, জাস্টিস, ফ্রেটারনিটি। এখন এই আদর্শগুলিকে বাস্তবায়িত করতে গেলে, এবং সব থেকে বড় কথা যে আমাদের সংবিধানের প্রস্তাবনা যে জিনিসটার ওপর সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে, তা হচ্ছে মানুষের ব্যক্তি সত্তার বিকাশ। দেখবেন যখন এই ফ্রেটার্নিটির কথা বলা হচ্ছে, ডিগনিটি অফ দ্য ইন্ডিভিজুয়াল এন্ড ইন্টেগ্রিটি অফ দ্য নেশন, এই দুটো জিনিস, অর্থাৎ মানুষের যে মর্যাদা আর জাতির ঐক্য, আমি এই দুটো জিনিসের উপরই আজকে ফোকাস করছি। দেখুন, আমাদের সংবিধানে লক্ষ্য করবেন, আমি কি বলবো কোনো, আচ্ছা 21 নম্বর যে ধারা, সেখানে মানুষের বেঁচে থাকার অধিকারের কথাটা কিন্তু স্পষ্টভাবে লিপিবদ্ধ হয়েছে, রাইট টু লাইফ, যে বলা হচ্ছে যে নো পার্সন শ্যাল বি ডিপ্রাইভড অফ লাইফ অর পার্সোনাল লিবার্টি এক্সেপ্ট অ্যাকর্ডিং টু দ্য ডিউ প্রসেস অফ ল। যে কথাটা সংবিধানে বলা নেই কিন্তু সেটা প্রচ্ছন্ন, সেটা হচ্ছে রাইট টু লিভ। মানে কি, সে রবীন্দ্রনাথের সেই এবার ফিরাও মোরে কবিতাতে, শুধু কষ্টের সৃষ্টি দুটি অন্য খুঁটি প্রাণ কষ্টের সৃষ্টি রাখে বাঁচাইয়া, সেরকম জীবমৃত হয়ে বেঁচে থাকা নিশ্চয়ই তা নয়। তাহলে রাইট টু লিভ উইথ ডিগনিটি, এই অধিকার, এরকম কোন অধিকার কিন্তু সংবিধানে নেই। কিন্তু নেই মানে কি, নেই এবং আছে, দ্যাট ইজ দ্য ডুয়ালিটি। সেটা হচ্ছে কতগুলো অধিকার হচ্ছে প্রত্যক্ষ আর বাকিগুলো হচ্ছে প্রচ্ছন্ন। আমেরিকাতে দেখবেন
আমেরিকাতেও কিন্তু ওভাবে রাইট টু ডিগনিটি বলে কিছু নেই, কিন্তু যারা বিচারপতি তারা কিন্তু এটা সংবিধানের মধ্যে কিন্তু তারা এই জিনিসটাকে তারা প্রতিফলিত করেছেন, ঠিক যেটা ভারতবর্ষের সংবিধানেও হয়েছে। আমি বিচারপতি প্রয়াত মুকুল গোপাল মুখোপাধ্যায়ের একটি বক্তৃতা আমার কাছে আছে, 26 জানুয়ারি 2003 সালে বঙ্গীয় জাতীয় শিক্ষা পরিষদে দুর্গাদাস বসু মেমোরিয়াল লেকচার, সেখানে তিনি বলেছেন যে আমাদের এখানে কিন্তু রাইট টু ডিগনিটি কিন্তু ইটস নট এ কনস্টিটিউশনাল রাইট। কিন্তু তখন জানেন বোধ হয় আপনারা, তখনও কিন্তু জার্মানির ওই গ্রেট ওয়াল তো ভাঙেনি, ওয়েস্ট জার্মানিতে এটা ছিল, ছিল জাপানে এবং ছিল নাইজেরিয়াতে। অর্থাৎ এমন নয় কিন্তু যে এই ধরনের অধিকার অন্য কোনো দেশের সংবিধানে স্বীকৃত নয়, অবশ্যই স্বীকৃত, আমি মুকুল গোপাল মুখোপাধ্যায়ের এই সাক্ষ্য থেকে এটা বললাম, কিন্তু আমাদের দেশে এটা নেই। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে এই রাইট টু ডিগনিটির বিষয়টা কিন্তু যখনই কোনো কেস জুডিশিয়ারির কাছে গেছে, বিচারকেরা বা বিচারপতিরা কিন্তু এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু বিচার করেছেন। এবং এটা বলবো দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের পর এই ডিগনিটির বিষয়টা খুব মানে বলবো মানে খুব মানে বাড়তি গুরুত্ব লাভ করে, ইট অ্যাসিউমড অ্যাডেড সিগনিফিকেন্স, কারণ তখনই এই উপলব্ধিটা হয়েছিল যে এই যে হিউম্যান ডিগনিটি বা মানুষের মর্যাদা এটাকে কিন্তু রক্ষা করতে হবে, লালন করতে হবে। এবং সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ ইউএন চার্টার, সেখানে কিন্তু পরিষ্কার দেওয়া আছে সম্ভবত 12 নম্বর পরিচ্ছেদে যে ইন্ডিভিজুয়ালস আর অফ কোর ভ্যালু, মানে একেবারে কেন্দ্রস্থানীয় হচ্ছে এই ব্যক্তি এবং তাদের মর্যাদা। এবং জেনিভা কনভেনশনের 3 নম্বরের ধারায় বলা হচ্ছে, পরিষ্কার বলা হচ্ছে যে পার্সোনাল ডিগনিটির ওপরে অল আউটরেজেস অন পার্সোনাল ডিগনিটি আর প্রোহিবিটেড, অর্থাৎ ব্যক্তিগত কোনো ব্যক্তির মর্যাদার উপরে যদি কোনো আঘাত আসে বা আক্রমণ আসে সেটাকে কিন্তু সম্পূর্ণভাবে মানে এটা কিন্তু মানে সম্পূর্ণভাবে এই জিনিসটা কিন্তু মানে নিষিদ্ধ হচ্ছে, ইট ইজ বিং প্রোহিবিটেড। এখন রাইট টু লাইফ সম্বন্ধে একটু আগে বলছিলাম, অনেকগুলো কেস আছে, খড়ক সিং ভার্সেস দ্য স্টেট অফ ইউপি 1963 সাল, বলা হচ্ছে লাইফ ইজ সামথিং মোর দ্যান মেয়ার অ্যানিমেল এক্সিস্টেন্স। তাহলে দেখুন বিচার বিভাগ কিন্তু মানে এটাকে তার বিভিন্ন মামলায় তার রায়ের মধ্যে দিয়ে এটাকে কিন্তু অনেকটা একটা সাংবিধানিক অধিকারেরই স্বীকৃতি দিয়ে দিয়েছে, কারণ নইলে এটা বলা হতো না যে ইট ইজ মাচ মোর দ্যান মেয়ার অ্যানিমেল এক্সিস্টেন্স। এটা মুকুল গোপাল মুখোপাধ্যায়ও বলেছেন যে শুধু জান্তব অস্তিত্ব তো নয়, সুস্বাস্থ্য নিয়ে বাঁচা, তারপর সুস্বাস্থ্য, শিক্ষা এবং উন্নয়ন। তারপর অ্যাডভোকেট পুষ্কর তামিনী তো বলছেন যে রাইট আর্টিকেল 21 লাইজ এট দ্য ভেরি সোল অফ দ্য কনস্টিটিউশন, আর উনি বলছেন যে কোনো ধরনের এই অত্যাচার, টর্চার যেটাকে আমরা বলি, হ্যাঁ, যেটা ধরুন কি বলবো অমানবিক, তেমন এই জিনিসগুলোকে কিন্তু কোনোভাবেই কিন্তু এগুলোকে কিন্তু অনুমোদন দেওয়া যায় না। এবং আর একটা কেসের কথা আমি বলতে পারি আপনাদের, যে ফ্রান্সিস কোরাইলি মুলিন ভার্সেস অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিয়ন টেরিটরি অফ দিল্লি, যে কতগুলো বেঁচে থাকার পক্ষে ন্যূনতম যে প্রয়োজনগুলো সেটা তো দিতেই হবে, যেমন অ্যাডিকোয়েট নিউট্রিশন, ক্লোদিং, শেল্টার, এগুলো, কিন্তু তাছাড়াও মানুষের যে ব্যক্তি সত্তা তার পরিপূর্ণ বিকাশের সুযোগ দিতে হবে, একটি মানে কি বলবো মানে কি বলবো মানে মানে একটি সহস্রদল পদ্মের মতো প্রস্ফুটিত হয়ে ওঠে যেন মানুষের ব্যক্তি সত্তা। আর তাছাড়া এরকম আরো অনেকগুলো কেস আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে রাইট টু ডিগনিটি আলাদাভাবে সাংবিধানিক স্বীকৃতি না পেলেও বিচার বিভাগ কিন্তু সেটাকে স্বীকৃতি দিয়েছে। ফ্রেটার্নিটির ব্যাপারটা একটু বলি, ফ্রেটার্নিটির বিষয়টা এখানে আপনাদের একটু বলার প্রয়োজন আছে যে যখন এই ফ্রেটার্নিটি বা ভ্রাতৃত্বের কথাটা সংবিধানে যখন এটা অন্তর্ভুক্ত হয়েছিল, কোনো কোনো মহল থেকে কিছু আপত্তি উঠেছিল। যেমন HM সিরভাই, তিনি কনস্টিটিউশনাল ল অফ ইন্ডিয়ার ভলিউম 1-এ তিনি সেখানে বলছেন যে একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট দিয়েই শুধুমাত্র এই ভ্রাতৃত্বের আদর্শকে বাস্তবায়িত করা যায় না, তার থেকে বরঞ্চ মানে প্রশাসন যদি সত্যি সত্যি মানে সুবিচার মনস্ক হয়, ফেয়ার অ্যান্ড জাস্ট এক্সিকিউটিভ যদি থাকে, তারা কিন্তু এই আইডিয়াটাকে অনেক বেশি করে মানে তার মানে বাস্তবায়িত করতে পারে। এখন আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে ভ্রাতৃত্বের যে ধারণা বা আদর্শ,
এটা যে আমাদের সংবিধানের যে অন্তর্ভুক্ত করা হয়েছিল এর পেছনে ছিল ফরাসি বিপ্লবের অনুপ্রেরণা, যেখানে একটা সর্বগ্রাসী একটা অত্যাচারী স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে যখন ফ্রান্স গর্জে উঠেছিল তখন এই এটা ইট বিকেম মাচ মোর দ্যান এ স্লোগান, এটা ছিল যেন একটা মন্ত্রধ্বনির মতো। এর সঙ্গে ছিল আরো দুটো জিনিস, একটা হচ্ছে আপনারা জানেন লিবার্টি আর একটা হচ্ছে ইকুয়ালিটি, এবং ফ্রেটার্নিটিও সেখানে কিন্তু একটা যেন একটা মন্ত্রধ্বনির মতো যেন সারা ফ্রান্সের এ প্রান্ত থেকে ও প্রান্তে যেন ছড়িয়ে পড়েছিল। কথা হচ্ছে জানবেন যে এই যে স্বাধীনতা সাম্য ভ্রাতৃত্ব এই তিনটে কিন্তু বিচ্ছিন্ন নয়, একটা সুন্দর মালার সুগন্ধি ফুলের মতো এক সূত্রে গাঁথা যায় এগুলোকে। আজকে যদি দেখুন আপনারা যদি বলেন যে লিবার্টি উইদাউট ফ্রেটার্নিটি, এটা হয় না। কেন জানেন? কেননা আমরা যদি বলি লিবার্টিটা কার জন্যে, স্বার্থ সর্বস্ব আত্মকেন্দ্রিক মানুষের জন্য তো তা নয়, কারণ সে যদি সমাজ থেকে বিচ্ছিন্ন হয় ওই রবীন্দ্রনাথের ভাষাতেই বলতে হয় যে স্বার্থমগ্ন যে জন সে কখনো শেখেনি বাঁচিতে, মহাবিশ্ব জীবনের তরঙ্গেতে ছুটিতে হইবে নাচিতে নাচিতে সত্যের করিয়া ধ্রুব তারা। অর্থাৎ বৃহৎকে অঙ্গীকার করে তবেই মানুষ বাঁচে, ক্ষুদ্রতার মধ্যে উপমণ্ডুক হয়ে সে থাকতে পারে না। তাহলে আমরা তো নিশ্চয়ই ব্যক্তিকে একেবারে মানে কি বলবো বলগাহীন ক্ষমতা বা অধিকার তো দিতে পারি না। কেন? কারণ তাহলে সমাজের স্বার্থ সেখানে ব্যাহত হবে, কমিউনিটি ইন্টারেস্ট উইল দেন সাফার। ঠিক তেমনি ফ্রেটার্নিটি ছাড়া ইকুয়ালিটি হয় না, অসম্ভব। হ্যামলেট উইদাউট দ্য স্টেট অফ ডেনমার্ক। তো যাই হোক, এই যে যুক্তিটা সিরভাই দিয়েছেন এটা পুরোপুরি গ্রহণযোগ্য নয়, এই জন্যই নয় যে এটা ঠিক যে শাসন বিভাগ যদি যথাযোগ্যভাবে তার ভূমিকা পালন করে অবশ্যই সেটা ভ্রাতৃত্বের এই আদর্শকে প্রচারের ব্যাপারে সাহায্য করতে পারে। তো তার মানে এই নয় যে সংবিধানের কোনো আলাদা কোনো মানে বৈধতা নেই, এটা কিন্তু এর থেকে কিন্তু কখনোই প্রতিপাদিত হয় না। আর একটা কথা বলছি যে বেশ কতগুলো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ভ্রাতৃত্ব নিয়ে অ্যাফার্মেটিভ অ্যাকশন কিন্তু হয়েছে, যেমন ইন্দিরা সাওনি ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়া 1992 সালে, সেখানে এই আদর্শকে কাজে লাগিয়ে কোর্ট এই আদর্শকে আদর্শের সাহায্য নিয়ে এই ভ্রাতৃত্বের আদর্শের সাহায্য নিয়ে ব্যাকওয়ার্ড ক্লাস বা পশ্চাদপদ শ্রেণীর জন্য সংরক্ষণের নীতিকে তারা সমর্থন করেছিল। আর একটা কেস হয়েছিল শ্রী রঘুনাথ রাও গণপত রাও বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া, সেখানেও এই ফ্রেটার্নিটির প্রিন্সিপালটাকে কোর্ট ব্যবহার করেছিল। কেন? যারা ওই প্রিন্স যারা মানে ওই মানে মানে কি বলবো অধুনালুপ্ত যে আপনারা তো জানেন যে রাজ্যগুলো সেখানকার রাজা যারা, তারা একটা ক্লেম করেছিলেন যে আমরা একটা স্পেশাল স্ট্যাটাস পাবো আন্ডার দি ইন্ডিয়ান কনস্টিটিউশন। এইটা কিন্তু এই ফ্রেটার্নিটির কথা বলে কিন্তু কোর্ট এই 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 দাবিটাকে কিন্তু নাকচ করে দেয়। আর লাস্টে যেটা নন্দিনী সুন্দর কেস, এটা খুব ইন্টারেস্টিং, এরপর আমি আর একটা দুটো কথা বলে শেষ করবো, 5 মিনিট সময় হবে তো আমি টাইমটা করে যাইনি তো, আমি যদি দেখেন আমি সময় পার করছি থামিয়ে দেবেন সঙ্গে সঙ্গে। না না ঠিক আছে বলুন। নন্দিনী সুন্দর কেস, সেটা একটা রিট পিটিশন হয়েছে, যে আপনারা জানেন যে ছত্তিশগড়ে মাওবাদীদের দমন করার জন্য সালওয়া জুডুম বলে একটা জিনিস হয়েছিল যে স্পেশাল অফিসারদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, এই রিট পিটিশন এটাকে চ্যালেঞ্জ করে। তো কোর্ট এখানেও এই রিট পিটিশনকে সমর্থন করার সময় এই ফ্রেটার্নিটির আদর্শের সাহায্য নিয়েছিল। তারা কি বললো? তারা বললো যে রাজ্যের মানে স্টেট পাওয়ার যদি একেবারে নিরঙ্কুশ হয়ে যায় সেটা যাতে না হয় সেটার জন্য কিন্তু আমাদের কিছু কিছু আমাদের প্রতিষেধকের প্রয়োজন আছে, মানে আনচেক স্টেট পাওয়ার কিন্তু সর্বনাশ ডেকে আনবে। আর একটা কথা হচ্ছে যে সরকারকে দেখতে হবে যে তার অর্থনৈতিক নীতিগুলো যেন সবার সর্বস্তরে ছড়িয়ে পড়ে, মানে ইনক্লুসিভ যেন হয়। আর একটা কথা যে এখানে কিন্তু এখানে একটু ফেডারেল স্ট্রাকচারের কথাটাও বলবো, যে কোর্টের রায় এটা এই এই জিনিসটাই প্রতিপাদন করেছিল যে রাজ্যের ক্ষেত্রেও কিন্তু কেন্দ্রের একটা দায়িত্ব থেকে যায় ফেডারেল স্ট্রাকচারটাকে অক্ষুণ্ণ রাখার ব্যাপারে, কারণ সরকারের যে নীতিগুলো মানে মানুষকে মানে ক্ষমতাহীন করছে, ডিসএম্পাওয়ার করছে, ডিহিউম্যানাইজ করছে, এটা কিন্তু আমাদের সংবিধানের যে ভিশন সেটা পুরো বিরুদ্ধে কিন্তু চলে যাচ্ছে। কারণ রাষ্ট্র কার জন্য? সকলের কল্যাণের জন্য, সার্বিক কল্যাণের জন্য। তো এইখানে দেখা যাচ্ছে নন্দিনী সুন্দর কেসে কনস্টিটিউশনাল প্রিন্সিপলের পর্যায়ে এই ফ্রেটার্নিটির এই আদর্শটাকে তুলে নিয়ে যাওয়া গেল। এবং আমরা যদি আম্বেদকারের কথায় কনস্টিটিউশনালিজম কথাটা বলি, তার মধ্যে কিন্তু এটাকে লোকেট করা হলো, যেটা আগে হয়নি।
এই বিচারকরা বললেন, বিচারপতিরা বললেন যে কালচার অফ ফ্রেটার্নিটির মধ্যে দিয়ে ইউনিফাইড নেশন হবে, ঐক্যবদ্ধ জাতি, যে প্রশ্নটা আমাকে করা হলো যার উত্তরে আমি বলছি। এবং তবে এটা নিয়ে কিছু বিতর্কও হয়েছিল, বিতর্কটা হচ্ছে যে ল আর অর্ডার, ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা, এটা একটা স্টেট সাবজেক্ট। কিন্তু কোর্ট বললো কি যে ফেডারেল স্ট্রাকচার থাকা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অব্লিগেশন আছে ফেডারেল স্ট্রাকচারটাকে এবং ফান্ডামেন্টাল রাইটস গুলোকে, মৌলিক অধিকার গুলোকে রক্ষা করার ব্যাপারে। কোন কোন কমেন্টেটর এটাকে সাধুবাদ জানিয়েছিলেন, কেউ কেউ আবার করেনি। তারা বলেছিলেন যে মাওবাদীদের দমন করার জন্য যে সরকারের অপারেশন গুলো সেগুলো এর ফলে ব্যাহত হয়। আচ্ছা, এই ফেডারেল ফ্রেমওয়ার্কের ব্যাপারে একটা কথা বলি। দেখুন, আপনারা সবাই এটা জানেন, আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে আমরা তো আম্বেদকরের কথা অবশ্যই বলি আমাদের সংবিধানের পিতৃপুরুষ হিসেবে, সেটা কখনোই আমি না বলবো না, আর আমি না বলবার কে, এটা তো মানে এটা তো অবিসংবাদিত সত্য। কিন্তু আর একজনের মুখেও কিন্তু এমন অনেক কথা উচ্চারিত হয়েছিল যেগুলো পরবর্তীকালে কিন্তু সংবিধানে প্রতিফলিত হয়েছে, কিন্তু গণপরিষদে তার নামটা কখনো উচ্চারিত হয়নি, তিনি সুভাষচন্দ্র। আমি কয়েকটা কথা বলছি, আপনারা মিলিয়ে নিন। হরিপুরার সেই বিখ্যাত বক্তৃতায় তিনি বলেছিলেন ফেডারেল রিপাবলিকের কথা, দেখুন হয়েছে কিন্তু। শুধু তাই নয়, বারে বারে তিনি ফেডারেল রিপাবলিকের কথা বলেছেন, কিন্তু আবার এট দ্য সেম টাইম এটাও বলেছেন যে আমাদের কিন্তু কেন্দ্রীয় সরকারকে শক্তিশালী করতে হবে, কিন্তু কখনোই সেটা অঙ্গরাজ্যগুলোকে ক্ষমতাহীন করে নয়। উনি একটা কথা হরিপুরা অ্যাড্রেসে বলছেন যে যদি স্টেট সিস্টেমটা যদি স্থিতিশীল হয়ে যায়, তারপরে আমরা ডিসেন্ট্রালাইজেশনের দিকে যাব, বিকেন্দ্রীকরণ, মানে ব্যালেন্স বিটুইন সেন্ট্রালাইজেশন অ্যান্ড ডিসেন্ট্রালাইজেশন, মানে পরবর্তী পর্যায়ে আমরা প্রভিনশিয়াল গভর্নমেন্টগুলোকে আরো অটোনমি দিতে পারব, এটা ছিল তার ভিশন। তাছাড়া তিনি বলছেন রাইট টু ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের কথা, মতামত প্রকাশের কথা, তিনি বলছেন সংগঠন তৈরি করার অধিকারের কথা, তিনি বলছেন সমবেত হবার, সমাবেশ করার অধিকার, শান্তিপূর্ণভাবে সমাবেশ করার অধিকার, প্রত্যেকটা কিন্তু দেখুন আমাদের সংবিধানে এসেছে। তাছাড়া তিনি 23 মে 1928 সালে মহারাষ্ট্রের প্রভিনশিয়াল কনফারেন্সে বলেছিলেন একটা কথা যে কনস্টিটিউশন উইদাউট এ ডিক্লারেশন অফ রাইটস ইজ নট ওয়ার্থ দ্য নেম। এবং মুকুল গোপাল মুখোপাধ্যায়ও তার এই বক্তৃতার মধ্যে সুভাষচন্দ্র উল্লেখ করেছেন তরুণের স্বপ্ন আর নূতনের আহ্বান, যে তার মধ্যে কিন্তু এই মানবাধিকারের কথাটা কিরম ভাবে মানে কিরম ভাবে প্রকাশিত হয়েছে। আমি একটা কথা আজকে বলছি যে এটা বলবো আমি যে এটা নিয়ে একটা ভালো গবেষণা হতে পারে, যে সংবিধান এবং মানে সুভাষচন্দ্রের চিন্তাভাবনা এবং ভারতীয় সংবিধান, এটা নিয়ে একটা ভালো রিসার্চ কিন্তু হতে পারে। আমি শেষে যে কথাটা বলব, ভারতের এই যেটা আমার পূর্ববর্তী বক্তাও তো বলেছেন, ইন্ডিয়া ইজ এন ইনডিস্ট্রাক্টেবল ইউনিয়ন, ইনডিস্ট্রাক্টেবল মানে কি, হুইচ ক্যানট বি ডিস্ট্রয়, তাই তো? কিন্তু আপনারা তো জানেন যে যেকোনো ক্ষেত্রে দু রকমের প্রবণতা থাকে, কেন্দ্রাভিমুখী আর কেন্দ্রাতিগ, মানে সেন্ট্রিপিটাল আর সেন্ট্রিফিউগাল, ফিসিপেরাস টেন্ডেন্সিস। বেশ কিছু এরকম তো প্রবণতা আমাদের এখানে আছে, আলফার দিকে, আলফা মুভমেন্টটা দেখুন, তারা তো সার্বভৌম আসাম চাইছে, আমাদের ভারত থেকেই তারা বিচ্ছিন্ন হয়ে যেতে চাইছে। পক্ষান্তরে আবার দেখুন গোর্খাল্যান্ড যদি দেখেন বা কামতাপুরী আন্দোলন যদি দেখেন, তারা কিন্তু সার্বভৌম কোনো রাষ্ট্রের কথা বলছে না, তারা চাইছে পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে সংবিধানের 3 নম্বর ধারায় পৃথক রাজ্যের একটা প্রভিশন আছে, কিন্তু থাকলেও এখানে প্রশ্ন হচ্ছে, তাই এখানে একটা প্রশ্ন, এখানে অনেকে এটা কথাটা তুলছেন যে যদি এইটা মানে এইটা যে যে মানে পৃথক রাজ্য যে তৈরি হতে পারে, একটা রাজ্য থেকে খানিকটা অংশ কেটে নিয়ে অন্য রাষ্ট্রের সঙ্গে, রাজ্যের সঙ্গে জুড়ে দিয়ে নতুন রাজ্য তৈরি, এ তো হয়েছে আপনারা জানেন, তাহলে তাহলে অনেক ক্ষেত্রে এই পৃথক রাজ্যের দাবিগুলো বিরোধিতা করা হয় কেন? প্রথম কথা, সংবিধানে অবশ্যই একটা প্রভিশন আছে, বাট ইট ইজ নট এ রাইট, যে কোনো জায়গায় যে কোনো বিষয় নিয়েই যে পৃথক রাজ্যের যদি দাবি তোলা হয়, তাহলে আমাদের এই ইনডিস্ট্রাক্টেবল ইউনিয়ন থাকবে কি করে, এ তো টুকরো টুকরো হয়ে যাবে। আর একটা হচ্ছে ইকোনমিক ভায়াবিলিটি, অর্থনৈতিক দিক থেকে আমাদের দেখতে হবে, অর্থনৈতিক দিক থেকে আমাদের এ করতে হবে যে সেটা স্থিতিক্ষম কি না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে ছোট রাজ্য, সেটা নিয়ে একটা আলাদা বিতর্ক হতেই পারে, তার মধ্যে যাব না, সব ক্ষেত্রে কিন্তু তার অভিজ্ঞতাটা খুব খুব সুখপ্রদ নয় গভর্নেন্সের দিক থেকে। 3 নম্বর আমি একটা কথা বলবো, যে 3 নম্বর যেটা আমি একটা জিনিস বলবো, যে যে কোনো জায়গাতে গ্রাউন্ড রিয়ালিটি বিচার না করে এভাবে তো অঙ্গরাজ্য আলাদা করে পৃথক রাজ্য দিয়ে দেওয়া যায় না। স্ট্যালিন অফ অল পার্সন, তিনিও যখন রাইট টু সেসেশন দিয়েছিলেন ইউনিয়ন রিপাবলিক গুলোকে, কিন্তু বলেছিলেন যে স্পেসিফিক সিচুয়েশনটা দেখতে হবে, আমেরিকা এবং
এবং ভারতের রাশিয়ার সঙ্গে আমাদের একটা তফাৎ কি, যে বিচ্ছিন্ন হয়ে যাবার কোনো অধিকার এখানে নেই। তা সত্ত্বেও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দানা বাঁধছে, আমরা প্রতিরোধ অনেকাংশে করতে পেরেছি। আসলে আমাদের ভারতের দেখবেন সংবিধানে কোথাও প্রিয়াম্বলে ফেডারেল কথাটা নেই, কেন জানেন? আম্বেদকর এটার ব্যাখ্যা দিয়েছিলেন যে ফেডারেশন অফ স্টেটস কথাটার পরিবর্তে ইউনিয়ন অফ স্টেটস কেন নেওয়া হয়েছিল, কারণটা এই যে আমাদের ভারতবর্ষে তো ফেডারেশন কখনো আমেরিকার মতো বিভিন্ন অঙ্গরাজ্যগুলোর মধ্যে একটা চুক্তির ফলশ্রুতি তো নয়, এইটাই কারণ, এটা ছিল অন্যতম কারণ। এখন প্রশ্ন হচ্ছে, আমি সবশেষে এটাই বলবো যে এই ছোট রাজ্য দেওয়ার ব্যাপারে এই আর্টিকেল 3 যেটা রয়েছে এটা কিন্তু কোনো একটা ইউনিভার্সাল রাইট এটা নয় যে চাইলেই সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই দাবির ন্যায্যতা বিচার করতে হবে, তার জন্য হাজারো অন্য পথ আছে, আরো স্বাতন্ত্র দেওয়া, আরো ডেভেলপমেন্ট করা অবশ্যই আছে। যে জন্য একটা কথা বলছি, নীরাচন্দক তার যে একটা লেখা লিখেছেন যে ওয়েন ইজ সেসেশনিজম জাস্টিফাইড, উনি কিন্তু বলছেন কি যে সেসেশনিজম কিন্তু কোনো সমাধান নয়। এটা হয় কখন? হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে আমরা যদি সংবিধানের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করতে না পারি তাহলে সেই সংবিধানকে আমরা আমরা সম্মান করব কেন? আমি মুকুল গোপাল মুখোপাধ্যায়কে নিজের কানে বলতে শুনেছি যে সংবিধান আন্দোলন করতে হলে সেটা সংবিধান সম্মতভাবে করতে হবে, সংবিধান পুড়িয়ে ফেলবো বললে কিন্তু হাতে হাত পড়া করতেই হবে। তাহলে ভুল ব্যাপারটা তাহলে কি দাঁড়াচ্ছে? ব্যক্তিগত স্বাধীনতা এবং সামাজিক নিয়ন্ত্রণ। উই হ্যাভ টু ক্রিয়েট আ ব্যালেন্স বিটুইন ইন্ডিভিজুয়াল লিবার্টি অ্যান্ড সোশ্যাল কন্ট্রোল, যেটা আমি বলবো নীরাচন্দকের একটা লেখাতে থেকে আমি যেটা পাচ্ছি যে সেসেশন কোনো কোনো ক্ষেত্রে হয়তো জাস্টিফাইড হতে পারে যদি দেখা যায় সেখানে অবিচার বা অনাচার একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, কিন্তু তবুও দ্যাট ইজ নট দ্য ফাইনাল সলিউশন। কেননা ধরুন আজকে কাশ্মীরে উনি বলছেন যদি দেখা যায় যে নেতৃত্ব যদি মাইনরিটিদের দিকে মানে ঝোল টানে, তখন কিন্তু যারা মাইনরিটি নয় তারা কি সেসেশনের পক্ষে ভোট দেবে? কখনো দেবে না। সুতরাং সবশেষে এটা দিয়ে আমি আমি আজকে শেষ করছি যে ভারতের অখণ্ডতাকে যদি বজায় রাখতে হয় তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা ইস্যুকে তাদের ইট শুড বি জাজড অন ইটস মেরিট, এবং তার পরিস্থিতিগত দিকটা দেখতে হবে, ভৌগোলিক দিকটা দেখতে হবে, জিওপলিটিক্যাল দিকটা সবকিছু দেখতে হবে, তার ভিত্তিতেই কিন্তু আমাদের মানে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, যাতে করে দেশ কখনো টুকরো টুকরো হয়ে ভেঙে না যায়। এবং যেটা বলবো, যেটা আজকে বলবো যে এক সূত্রে বাঁধিয়া সহস্রটি মন, এই হোক আমাদের মন্ত্র, আশুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, টুটে গো তো টুটুকে নশ্বর জীবন, কভু না ছিড়িবে তবু এ দৃঢ় বন্ধন, বন্দে মাতরম এক সূত্রে বাঁধিয়া আছি সহস্রটি মন। আমি বোধহয় একটু বেশি সময় নিয়ে ফেলেছি, মার্জনা করবেন, আমি আপনাদের ক্ষমা চেয়ে আমি শেষ করছি। অনেক ধন্যবাদ সন্দীপ বন্ধুদের কিছু স্যার বিমল। হ্যালো, বিমল শঙ্কর বাবু, বিমল শঙ্কর বাবু আছেন? বিমল শঙ্কর বাবু আপনাকে যে মূলত হ্যাঁ শুনতে পাচ্ছেন? আমি কি শোনা যাচ্ছে আমাকে? না, ওনার মাইকটা অফ আছে। আমি অডিও বিমল বাবু আপনার মাইকটা অন করুন। আমার মাইকটা তাহলে অন করুন। এবার হচ্ছে? হ্যাঁ হচ্ছে তো। হ্যাঁ বিমল শঙ্কর বাবু শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। আমার যে বিষয়টা জানার ইচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে একজন শিক্ষক হিসেবে ছাত্র ছাত্রীদের মধ্যে সেই সংবিধানের সম্পর্কে যে চেতনা, সেই চেতনা কতটুকু জাগ্রত এবং সেই চেতনার পার্সপেক্টিভে দাঁড়িয়ে আমরা কতটা সংবিধান মেনে চলার প্রবণতা দেখা যাচ্ছে, যেহেতু আপনি একদম ছাত্র ছাত্রীদের নিয়েই থাকেন, সেই জন্য আপনার কাছে এই প্রশ্নটা রইলো আমাদের তরফ থেকে। দেখুন, আজকের আলোচনার মূল যে বিষয়টা সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা স্বপ্ন, এক ভারত শ্রেষ্ঠ ভারত, যেটা 31 অক্টোবর 2015 সর্দার বল্লভ ভাই প্যাটেলের জন্মদিনে তিনি অ্যানাউন্স করেছিলেন, এবং লক্ষ্য একটাই, সেটা হচ্ছে টু অ্যাক্টিভলি এনহান্স ইন্টারঅ্যাকশন বিটুইন পিপল অফ ডাইভার্স কালচার,
লিভিং ইন ডিফারেন্ট স্টেটস অ্যান্ড ইউনিয়ন টেরিটরিজ ইন ইন্ডিয়া, ভারতের বিভিন্ন রাজ্য এবং ইউনিয়ন টেরিটরির যে ডাইভার্স কালচার, সেই কালচারের মানুষদের মধ্যে ইন্টারাকশন তৈরি করা, এটা সম্ভব তখনই যদি আমার দেশের যে ঐক্যের কথাটা আমি আমার মানুষদের জানাতে পারবো, আমি আমার ছাত্রছাত্রীদের জানাতে পারবো, আপনি আপনার বন্ধুদের জানাতে পারবেন, অর্থাৎ আমরা আমাদের ফেলো সিটিজেন্সদের মধ্যে এই ভাবনাটা ছড়িয়ে দিতে পারবো যে হ্যাঁ ভারত কিন্তু এক, এবং ভারত যদি এক থাকে সেই এক ভারতই শ্রেষ্ঠ ভারত হতে পারে। আর ভারত এক থাকবে তখনই যদি ভারতের সত্যিকারের এই কনস্টিটিউশনাল যে সিস্টেম সেটা কিন্তু প্রিভেইল করে, সেটা যদি থাকে। এবং একটু আগে আমার বন্ধু সুমিত মুখার্জির একটা কথা প্রসঙ্গেই আমি বলি, যে উনি বলছিলেন যে সেসেশনিজম নিয়ে নীরাচন্দকের একটা কথা, আমি এখানে জাস্ট একটা কথা বলি যে দেখুন কোন ডেমোক্রেটিক সিস্টেমে সেসেশনিজম কিছুতেই অ্যালাউ করা যায় না বা সেটা আসেও না ইফ দ্য সিস্টেম ইজ ট্রুলি ডেমোক্রেটিক। আপনি দেখবেন সেসেশনিজম সেই সব জায়গাতেই এসেছে এবং সফল হয়েছে যেখানে পলিটিক্যাল সিস্টেমের মধ্যে কোথাও একটা ডেমোক্রেসি ওয়াজ ইন ক্রাইসিস, যেখানে ডেমোক্রেসি ক্রাইসিসে থাকে তখনই কিন্তু সেসেশনিজম আসে। কিন্তু ডেমোক্রেসি যদি প্রিভেইল করে, তা যদি শক্তপোক্ত হয়, তাহলে কিন্তু সেসেশনিজম আসে না। কারণ সুমিতবাবুর কথাতেই আমি বলি যে যেই আন্দোলন হোক না কেন সেটাকে কিন্তু এই কনস্টিটিউশনাল স্ট্রাকচারের মধ্যেই আন্দোলনটা করতে হয়। মানে আমাদের দেশে আমরা সফল হয়েছি, আমরা আমাদের কনস্টিটিউশনটাকে বাঁচাতে পেরেছি যে কারণে আমরা সফল হয়েছি। এবং এই যে আমরা অখণ্ড ভারতের কথা বলছি, অখণ্ড ভারত ধারণাটা তো আর আজকের নয়, অখণ্ড ভারত একটা পুরনো ধারণা, বহু পুরনো, যুগ যুগ ধরে, যেখানে অজস্র ছোট ছোট রাজ্য ছিল। আপনারা জানেন যে ব্রিটিশরা যখন এদেশ দখল করে তখন এদেশে সব মিলিয়ে ব্রিটিশরা যখন চলে যাচ্ছে 562টা অঙ্গরাজ্য ছিল, 562 প্রিন্সলি স্টেটস ওয়ার দেয়ার। কিন্তু তারপরেও আগে আরো বেশি ছিল, কখনো কমেছে, মোগল সম্রাটরা এক করেছেন বা হিন্দু সম্রাট সমুদ্রগুপ্ত তিনি এক করেছেন, কিন্তু আমাদের পরবর্তীকালে আবার ভেঙে ছোট ছোট রাজ্য হয়েছে। কিন্তু একটা ভাবনা থেকে গেছে, একটা ফিলোসফি আমাদের এখানে থেকে গেছে, সেই ফিলোসফি হচ্ছে যে ইন্ডিয়া ইজ ওয়ান, আমাদের এত ডাইভার্সিটি রয়েছে, কিন্তু তারপরেও ইউনিটিটা কিন্তু আমরা কখনো ভুলিনি। আমাদের এনশিয়েন্ট লিটারেচার বলুন, আমাদের আইডিয়া বলুন, আমাদের ফিলোসফি বলুন, সব জায়গাতেই আমরা ভারত কনসেপ্টটাকে রেখে দিয়েছি। ফলে এই যে ভারত, তার যে সংবিধান, সেই সংবিধান যে আজ মানুষ গ্রহণ করেছে, একেবারে প্রথমেই তুষারবাবু যেটা বললেন বা মিস্টার ভি সুধীশ পাই বা আমার বন্ধু সুমিত মুখার্জি, প্রত্যেকেই এই ভাবনার উপর গুরুত্ব দিলেন যে এই ভাবনাটা এসেছে কারণ আমরা সাকসেসফুলি একটা কনস্টিটিউশনাল সিস্টেমটাকে এদেশে রাখতে পেরেছি। এবং আমরা জানি যে উই অ্যাপ্রিসিয়েট ডাইভার্সিটি, ডাইভার্সিটি ইজ অ্যাপ্রিসিয়েটেড অ্যান্ড ইউনিটি ইজ প্রমোটেড, এটাই আমাদের মন্ত্র। আমরা আমাদের ডাইভার্সিটিকে অ্যাপ্রিসিয়েট করছি। একজন তামিলের সঙ্গে আমার খাদ্যাভ্যাসের কোনো মিল নেই, চেহারার কোনো মিল নেই, ভাষার একটাও মিল নেই, কিন্তু আমাদের মধ্যে একটা ঐক্যের জায়গা আছে, আমরা ভারতবাসী। ন্যাচারালি এইটাই আমাদের একটা বড় শক্তির জায়গা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই শক্তিটা এলো কিভাবে? দেখুন আমাদের যারা কনস্টিটিউশন মেকার, উই আর লাকি এনাফ টু হ্যাভ এ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, আমরা সত্যি সৌভাগ্যবান যে এরকম কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছিল এবং সেখানে এতজন গুণী মানুষের সমাহার ঘটেছিল। আমরা সত্যি ভাগ্যবান, ভারতবর্ষ বা মানুষরা নিজেদের মানে গর্বিত বোধ করতে পারে এই ধরনের মানুষদের জন্য। এবং আপনি দেখবেন যে তারা একটা বিষয় জানতেন যে ভারতবর্ষের মতো দেশের সামনে সাংঘাতিক চ্যালেঞ্জ আসতে পারে। ভারতবর্ষের ঐক্যের কথা আমাদের মানে স্বাধীনতা আন্দোলনের সময় আমরা ঐক্যবদ্ধ ভারতের কথা বলেছি, যারা ভারতের জন্য জীবন দিয়েছেন তারা ভারত মাতার জন্য জীবন দিয়েছেন, ভারত মাতার একটা প্রতিমূর্তি আমরা কল্পনা করেছি। কিন্তু এটাও তো ঠিক, 1947 উই কুড নট প্রিভেন্ট পার্টিশন, আমরা পার্টিশন আটকাতে পারিনি, ইন্ডিয়া ওয়াজ পার্টিশন। ফলে তাদের সামনে একটা চ্যালেঞ্জ ছিল যে আর ভারতকে ভাগ হতে দেওয়া যাবে না, কিছুতেই ভাগ হতে দেওয়া যাবে না, এবং ভারতকে যদি ভাগ হতে না দিতে হয় তাহলে ভারতকে এক রাখতে হবে। এবং ঐক্যবদ্ধ ভারতের ভাবনাটাকে আমাদের সংবিধানের মাধ্যমে ছড়িয়ে দিতে হবে, কারণ রাষ্ট্র থাকলে তখনই তো সকলে রাষ্ট্র কার জন্য, সকলের জন্য, কিন্তু আগে তো আপনাকে রাষ্ট্রটা রাখতে হবে।
ফলে এই রাষ্ট্রকে রাখার জন্যই কিন্তু দেখবেন আমাদের সংবিধানটাকে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী দেশের ভাবনাকে এখানে প্রজেক্ট করা হলো, যে দেশটা ঐক্যবদ্ধ থাকবে এবং আমাদের সংবিধানে কিন্তু এটাকে প্রজেক্ট করা হলো। এবং আমাদের সাফল্য জায়গাটা কি, সেটা হচ্ছে যে আমরা আমাদের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে তৈরি করতে পেরেছি, অ্যাক্টিভ রাখতে পেরেছি। যে দেশগুলোতে আপনি দেখবেন আফ্রিকা, ল্যাটিন আমেরিকা তো সেই কবে 1820-25 সালে সব স্বাধীন হয়ে গেছিল, সেখানে আজকে এত স্বৈরাচার কেন, এত অটোক্রেসি আসছে কেন? তার কারণ হচ্ছে তারা রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো তৈরি করতে পারেনি বা অ্যাক্টিভ রাখতে পারেনি। আমরা রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে তৈরি করেছি, অ্যাক্টিভ রেখেছি। আমরা আমাদের পার্লামেন্টকে অ্যাক্টিভ রেখেছি, আমরা আমাদের এক্সিকিউটিভকে অ্যাক্টিভ রেখেছি, আমাদের জুডিশিয়ারি, এখানে নিউট্রাল জুডিশিয়ারি। ফলে আমাদের এই যে পলিটিক্যাল অর্গানাইজেশনস, ইনস্টিটিউশনস, সেগুলোকে আমরা শক্তপোক্ত করতে পেরেছি। আমরা ক্ষমতা স্বতন্ত্রীকরণটা যতটুকু সম্ভব আমাদের মানে একটা সংসদীয় বা পার্লামেন্টারি সিস্টেমে সেটুকু রাখতে পেরেছি। এবং আমাদের সাফল্যের জায়গা, একটা সময় 60-এর দশকে তার আগে যারা বলতেন পার্লামেন্ট সুয়ারের খোঁয়ার, তারাই কিন্তু এখন পার্লামেন্টে নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা করেন। এটা আমাদের সাফল্যের জায়গা। যারা পার্লামেন্ট সিস্টেমটাকে ঘৃণা করতে শেখাতেন, তারা কিন্তু এখন পার্লামেন্টে আসার জন্য লড়াইটা করেন। এটা তো সাফল্যের জায়গা। আর একটা কথা, উইচ হ্যাজ বিন রেফার্ড বাই মিস্টার ভি সুদীশ পাই, যে তামিল দেশে এক ধরনের, আমাদের তামিলনাড়ুতে সেসেশনিজম ওয়াজ দেয়ার, ডিএমকে, কিন্তু ইট হ্যাড টু গিভ আপ দ্য আইডিয়া অফ ফ্রি তামিল স্টেট। তামিল স্টেটের আইডিয়াকে ওরা কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। বাধ্য হয়েছিল একটা কারণে, যে তারা কিন্তু বুঝেছিল যে ঐক্যবদ্ধ ভারতটা কতটা গুরুত্বপূর্ণ। ফলে আমাদের সংবিধানের এই যে বার্তাগুলো, যে বার্তাগুলো আমরা আমাদের মানুষের মধ্যে ছড়াতে চাই, সেই বার্তাগুলো ছিল গুরুত্বপূর্ণ। কতগুলো কনস্টিটিউশনের ধারার কথা বলি, আমার বন্ধু সুমিত মুখার্জি, তিনি প্রিয়াম্বল নিয়ে ডিটেল আলোচনা করেছেন, আমি এখানে রিপিট করতে চাইছি না। আমি শুধু একটা অংশ বলবো, 42nd অ্যামেন্ডমেন্টে যোগ করা হয়েছিল, এই যে আমরা ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটির কথা বলছি, একদম পরিষ্কার করে বলা হলো যে ফ্রেটারনিটি অ্যাসিওরিং দ্য ডিগনিটি অফ দ্য ইন্ডিভিজুয়াল অ্যান্ড দ্য, এই অংশটা জুড়ে দেওয়া হয়েছিল ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি অফ নেশন। অর্থাৎ আমাদের দেশ অখণ্ড, আমাদের দেশকে এক রাখতে হবে, রাষ্ট্রকে শক্তিশালী রাখতে হবে, এটা কিন্তু সংবিধানের স্বীকৃতি দেওয়া হয়েছে। এটা প্রচ্ছন্ন ভাবে বা প্রকাশ্যেও বলা ছিল, এটাকে আরো প্রকাশ্য ভাবে বলা হলো 42nd অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। এবং এটা আমরা জানি 42nd অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে আমরা কত মানে সমালোচনার চোখেই দেখি, কারণ সেখানে অনেক কিছু যেগুলো আনা হয়েছিল, ভারতের সংবিধানের বেসিক স্ট্রাকচারটাকে ভাঙার চেষ্টা হয়েছিল, কিন্তু এক কতগুলো ভালো জায়গা ছিল, তার মধ্যে একটা অবশ্যই ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি অফ দ্য নেশন, সেটাকে একেবারে ওপেনলি বলা। আমাদের এখানে ঐক্যবদ্ধ ভারতের কথা আছে, এটা উল্লেখ করেছেন মিস্টার ভি সুদীশ পাই, আর্টিকেল ওয়ান এ কিন্তু পরিষ্কার করে, এখানে কোথাও ফেডারেল সিস্টেমটা বলা নেই। এখানে বলা আছে কি, ইন্ডিয়া দ্যাট ইজ ভারত শ্যাল বি আ ইউনিয়ন অফ স্টেটস, ইউনিয়ন, এখানে ইচ্ছে করে ফেডারেশন বলা হয়নি। অর্থাৎ দ্য রিপাবলিক অফ ইন্ডিয়া ইজ ডিসক্রাইবড অ্যাজ ইউনিয়ন অ্যান্ড নট ফেডারেশন, দ্য ড্রাফটিং কমিটি হ্যাড আ পারপাস অফ চুজিং দ্য ওয়ার্ড ইউনিয়ন ইন প্রেফারেন্স টু ফেডারেশন। কেন তারা বাছিলেন, দে ওয়ার অফ দ্য ভিউ দ্যাট দ্য ওয়ার্ড ইউনিয়ন বেটার এক্সপ্রেসেস দ্য ফ্যাক্ট দ্যাট দ্য ইউনিয়ন অফ ইন্ডিয়া ইজ নট দ্য আউটকাম অফ অ্যান এগ্রিমেন্ট অ্যামং দ্য ওল্ড প্রভিন্সেস with the result that it is not open to any state or a group of states to secede from the union or to vary the boundary of their states on their own free will. Ebong ekhane Ambedkar er kotha Mr. Sudish Pai bolechen, ami just ekta ullekh kori choto porer ongsho ta jeta onar jeta ullekh korechilen tar pore, the Americans had to wage civil war to establish that the states have no right to secession and that their federation was indestructible. America ke juddho korte hoyechilo nijer federation ta je indestructible seta praman korte, amader kintu juddho korte hoyni. Amader constitution kintu amader diyeche ekta indestructible union, jar jonno federation kotha tai bola hoyni ekhane, je amader union ta kintu indestructible, porishkar kore amader sangbidhane bola ache. Aro ekta bishoy boli apnake, seta hocche আমাদের সংবিধানে এই যে আইডিয়া অফ সিটিজেনশিপের কথা আমরা বলি, সিটিজেনশিপ, আপনারা জানেন যে আমেরিকায়
সিটিজেনশিপ হচ্ছে এখানে ডুয়াল সিটিজেনশিপ, যে অঙ্গরাজ্যগুলো তাদের নিজেদের সিটিজেনশিপের ব্যাপারটা রয়েছে, কিন্তু আমরা ভারতবর্ষে সিটিজেনশিপের এন্টায়ার ব্যাপারটা কিন্তু কেন্দ্রের হাতে রেখেছি, এবং রেখেছি বলেই সিটিজেনশিপ কিন্তু আমরা একটা ঐক্যবদ্ধ ভারতের সিটিজেনশিপের কনসেপ্টটা দিতে পেরেছি। আর্টিকেল 5, আর্টিকেল 6, আর্টিকেল 7, আর্টিকেল 8, 9, 10, 11, এখানে আমি আর্টিকেল 11 এর বিশেষ করে উল্লেখ করব যে কেন এখানে সিটিজেনশিপের কথাটা বেশি করে বলা হয়। আর্টিকেল 11 স্পষ্ট করে এখানে বলছে যে সিটিজেনশিপ নিয়ে যদি কোন রকম আইন করতে হয় সে আইনটা করবে কিন্তু ভারতের পার্লামেন্ট, কোন অঙ্গরাজ্যের হাতে এখানে মানে আইন তৈরির ক্ষমতা দেওয়া হয়নি। কে সিটিজেন হবে এবং কার সিটিজেনশিপ থাকবে সে ব্যাপারে কিন্তু এদেশে আইন করতে পারে পার্লামেন্ট। আমি জাস্ট একটা লাইন পড়ে শোনাচ্ছি, নাথিং ইন দা ফরগোয়িং প্রভিশনস অফ দিস পার্ট শ্যাল ডেরোগেট ফ্রম দা পাওয়ার অফ পার্লামেন্ট টু মেক এনি প্রভিশন উইথ রেসপেক্ট টু দা অ্যাকুইজিশন অ্যান্ড টার্মিনেশন অফ সিটিজেনশিপ and all other matters relating to citizenship. ভারতের পার্লামেন্টে এখানে সম্পূর্ণ ক্ষমতার অধিকারী, অর্থাৎ সিটিজেনশিপের যে নির্ধারণ, সিটিজেনশিপ বাতিল, এই সবই কিন্তু করবে আমাদের পার্লামেন্ট। এটা কিন্তু অনেক ভেবেচিন্তেই করা হয়েছে, কারণ আমাদের দেশে ঐক্যের এবং অখণ্ডতার যে ভাবনা সেটা আমাদের কনস্টিটিউশন মেকাররা কিন্তু খুব সহজে এবং মানে সুন্দর করেই দিতে পেরেছেন। আরো কতগুলো কথা বলি, আমাদের এখানে রোল অফ দ্য গভর্নর অফ দ্য স্টেট, এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ডিবেট। ইফ ইউ গো থ্রু দ্য ডিবেট ইন্ডিয়ান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যেটা হয়েছিল, আপনি দেখবেন একটা বড় অংশ হয়েছিল গভর্নরের রোল নিয়ে। একটা বড় অংশ বলেছিলেন যে গভর্নরের পোস্টটাই দরকার নেই, কিন্তু অধিকাংশ যারা মানে কনস্টিটিউশন মেকার তারা একমত হয়েছিলেন যে আমাদের দেশে অঙ্গরাজ্যগুলোকে কিন্তু কেন্দ্রের আওতায় আনতেই হবে, আদারওয়াইজ আমাদের দেশে ঐক্য রাখা যাবে না। ফলে গভর্নর তাকে কেন্দ্রেরই নিযুক্ত একজন এজেন্ট রাখা হলো। এজেন্ট কথাটা আমি খারাপ অর্থ বলছি না, এজেন্ট কথাটা এখানে পজিটিভ অর্থ বলছি, কারণ তিনি ইজ নমিনেটেড অ্যাপয়েন্টেড বাই দ্য প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, এবং যতদিন পর্যন্ত ভারতের প্রেসিডেন্ট তার উপরে আস্থা রাখবেন ততদিন তিনি গভর্নর রাখবেন থাকবেন, এবং গভর্নরকে নিয়োগ করার ব্যাপারে রাজ্যগুলোর সঙ্গে কেন্দ্র কনসাল্ট করতেই পারে, কিন্তু কোথাও কনসাল্ট করতে বাধ্য সেটা বলা হয়নি। অর্থাৎ এখানেও বলা হচ্ছে কেন্দ্রকে শক্তিশালী হতেই হবে, আদারওয়াইজ আমাদের ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা কিন্তু এখনকার মতো থাকবে না। আরেকটা প্রভিশনের কথা বলি, আর্টিকেল 368 অ্যামেন্ডমেন্ট টু দ্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, আমাদের সংবিধান অ্যামেন্ড করতে পারে কিন্তু কেবলমাত্র পার্লামেন্টের দুটি কক্ষ, অন্য কেউ কমেন্ট করতে পারে না। শুধুমাত্র কতগুলো প্রভিশন রয়েছে যেগুলোতে রাজ্যগুলোর সম্মতি লাগে, আদারওয়াইজ আমাদের এখানে পার্লামেন্টেরই সবচেয়ে বেশি অধিকার এবং স্বাধীনতা কনস্টিটিউশনকে অ্যামেন্ড করার জন্য। আর সবশেষে আরেকটা, অনেকগুলো বিষয় বলতে পারি কিন্তু এই সময় অতটা নেই, আরেকটা বিষয় বলি, আমাদের এখানে নির্বাচন, আমাদের নির্বাচন করে কিন্তু নির্বাচন কমিশন, এবং আপনি দেখবেন যে নির্বাচন কমিশনের যে নির্বাচনের যে বিষয়গুলো সেটা অন্য কোন দেশে, এমনকি আমেরিকায় যে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হলো সেখানেও আমাদের দেশের মতো নির্বাচন কমিশনের তেমন কোনো ভূমিকা নেই। নির্বাচন কমিশন আমাদের এখানে অঙ্গরাজ্যের নির্বাচন, কেন্দ্রের নির্বাচন, রাষ্ট্রপতির নির্বাচন বা অন্যান্য গুরুত্বপূর্ণ নির্বাচনগুলো করে, ফলে নির্বাচন কমিশনের এখানে ভূমিকাটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা অখণ্ড ভারতের ক্ষেত্রে। আলটিমেটলি আরো অনেকগুলো আমি উদাহরণ দিতে পারি কিন্তু এখানে সেই সময়টা নেই, আমি জাস্ট কতগুলো এই আলোচনার ভিত্তিতে কনক্লুশনের দিকে আসব। আমাদের যারা কনস্টিটিউশন মেকার তাদের লক্ষ্যটা কি ছিল, তাদের লক্ষ্য ছিল একটা শক্তিশালী ভারতবর্ষ, কারণ তারা জানতেন যে একটা পার্টিশন আমরা ফেস করতে পেরেছি কিন্তু অন্য পার্টিশন যদি ফেস করতে হয় আমাদের, তাহলে ভারতবর্ষের ঐক্য নিয়ে, ভারতবর্ষের অস্তিত্ব নিয়ে সমস্যা হবে, এবং ভারতবর্ষ যদি ঐক্যবদ্ধ না থাকে গোটা দক্ষিণ এশিয়ার রাজনীতির ওপর তার একটা বড় প্রভাব পড়বে এবং একটা সুপ্রাচীন সভ্যতা কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। ফলে তাদের ঐক্যবদ্ধ ভারতের কথা ভাবতেই হয়েছিল, এবং তাদের ভাবনাটা যে কতখানি ঠিক ছিল অন্তত গত 7 দশকের অভিজ্ঞতা আমাদের এটাই প্রমাণ করে যে তাদের অ্যাসেসমেন্ট ছিল রাইট। একটা শক্তিশালী কেন্দ্রীয় ব্যবস্থা, একটা শক্তিশালী ভারতের ব্যবস্থার কথা বলে তারা কিন্তু আলটিমেটলি একটা
শক্তিশালী দেশ, একটা শক্তিশালী সাংবিধানিক ব্যবস্থা তৈরি করেছেন। আমেরিকা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র অন্যভাবে তৈরি হয়েছে, রাজ্যগুলো নিজেদের মধ্যে চুক্তি করে যুক্তরাষ্ট্র তৈরি করেছে, ভারতের অঙ্গরাজ্যগুলো কেউই চুক্তি করে যুক্তরাষ্ট্র তৈরি করেনি। এখানে ফর অ্যাডমিনিস্ট্রেটিভ কনভিনিয়েন্স আমাদের 1935 এর যে কনস্টিটিউশন, যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট ছিল, সেই অ্যাক্টকে ফলো করে আমরা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা গ্রহণ করেছি। ফলে আজকের যে ঐক্যবদ্ধ ভারতের ছবি আমাদের সামনে প্রতিভাত হচ্ছে, সেটা কিন্তু আমাদের সংবিধানের এই কেন্দ্রাভিমুখী যে প্রবণতার জন্য, তা নইলে কিন্তু হয়তো ঐক্যবদ্ধ ভারতের এই ছবিটা আমরা দেখতে পেতাম না। দ্বিতীয় হচ্ছে যে ভারতবর্ষ একটা ঐক্যবদ্ধ দেশ থেকেছে, কারণ ইন্ডিয়া সে কনস্টিটিউশনালি বা যাই হোক, ইন্ডিয়া রিমেইন আ ওয়েলফেয়ার স্টেট, ইন্ডিয়া রিমেইনস আ ওয়েলফেয়ার স্টেট, ভারতবর্ষ ওয়েলফেয়ার স্টেট হিসেবে আছে। এবং আমাদের স্টেটের এই যে ভূমিকা, সেটা কিন্তু দ্যাট হ্যাড বিন রেকগনাইজড বাই আওয়ার জুডিশিয়ারি। সুমিত মুখার্জি একাধিক রায়ের উল্লেখ করেছেন যে জুডিশিয়ারিও এখানে মেনে নিয়েছে যে হ্যাঁ, রাষ্ট্রকে এই এই কাজগুলো করতে হবে। বহু ক্ষেত্রেই জুডিশিয়ারি এখানে স্টেটকে নির্দেশ দিচ্ছে, তুমি মানুষের উপকারে এইটা করো। এবং ভারতের জুডিশিয়ারির আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক কিছু মামলা তারা সুয়মত নেন, নিজে থেকে মামলাগুলোকে গ্রহণ করেন এবং সেই মামলার রায় তারা রাষ্ট্রকে শোনান যে তোমাকে এই কাজ করতে হবে। ভারতের সংবিধান যারা তৈরি করেছেন তারাও এটা ভেবেছিলেন, যখন ডাইরেক্টিভ প্রিন্সিপলস অফ স্টেট পলিসিকে তারা ভারতীয় সংবিধানের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ রাখলেন, যেখানে বলা হলো যে সংবিধান রাষ্ট্রকে নির্দেশ দিচ্ছে তুমি এই এই কাজগুলো করো। ফলে একটা গণতান্ত্রিক সমাজ, যে সমাজে রাষ্ট্র মানুষের উপকার করবে, রাষ্ট্র মানুষের কাজ করবে, সেটা তো আমাদের সংবিধান আমাদের শিখিয়েছে। আমাদের সংবিধান শিখিয়েছে যে ইন্ডিভিজুয়ালদের একটা ডিগনিটি আছে, আমাদের রাইট টু লাইফ আছে, আমাদের ডিগনিটি অফ দা ইন্ডিভিজুয়াল যেরকম বলা আছে আমাদের প্রিয়াম্বলে, ঠিক সেই রকম রাইট টু লাইফ এর কথা বলা আছে ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে, আমার জীবনের অধিকার, যে অধিকারকে কখনোই নষ্ট করতে করে দেওয়া যায় না। ফলে এই আলটিমেটলি আমাদের সংবিধানের যে জায়গাগুলো, যে জায়গাগুলো আমাদের সংবিধানকে অন্তত পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানে পরিণত করেছে, তার একটা বড় জায়গা হলো যে সংবিধানে আমাদের ঐক্যের কথা বলা আছে, ঐক্যের ওপরে কোনো কিছুকে ঠাঁই দেওয়া হয়নি। আমাদের এখানে বৈচিত্র্যের কথা বলা আছে, আপনি দেখবেন যে আমাদের এখানে ন্যারেটিভ তৈরি করা হয়, খুব দুর্ভাগ্যজনক ন্যারেটিভ, কোথাও যেন মনে করা হয় বৈচিত্র্যটাই আসল, ঐক্যটা আসল নয়। আমি কিন্তু সেই ন্যারেটিভের সঙ্গে একমত নই। আমরা বৈচিত্র্যকে নিশ্চয়ই ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু বৈচিত্র্যের যেকে যেরকম শ্রদ্ধা করি, তাকে যেরকম রাখার চেষ্টা করি, আমাদের কাছে ঐক্যটাও গুরুত্বপূর্ণ। এবং সেই ঐক্যের বাণী দিয়েছে ভারতের সংবিধান। ঠিক এ কারণেই ভারতবর্ষের সংবিধান বিশ্বের একটা অনন্য সংবিধান। ভারতের সাংবিধানিক ব্যবস্থা টিকে আছে। আমরা জরুরি অবস্থা দেখেছি, আমরা বহুবার 356 দেখেছি, কিন্তু এটাও ঠিক যে যখন 356 এর এখানে প্রভিশন রাখা হলো, সেটাও ব্যাপক বিতর্ক হয়েছিল, কিন্তু সেখানেও সিদ্ধান্ত ছিল একটা, যদি কোনো অঙ্গরাজ্য সত্যি এমন ঘটনা ঘটে যে এদেশের সংবিধান কার্যকরী না হয়, তাহলে কি সেই মানে গণতন্ত্রের স্বার্থে সেই সরকারটাকে টিকিয়ে রাখতে হবে। এখানেই একটা বিতর্ক ছিল যে গণতন্ত্রের সীমাটা কি, হোয়াট ইজ দ্য লিমিট অফ ডেমোক্রেসি। একটা অঙ্গরাজ্যে যদি সংবিধান না মানা হয়, সেখানে যদি জনগণের অধিকার রক্ষিত না হয়, তাহলে যে ব্যক্তির ওপর বা কোন দলের দাবির ওপর আর্টিকেল 356 নির্ভর করে না। আর্টিকেল 356 নির্ভর করে একটা অবজেক্টিভ সিচুয়েশনের ওপর, যে অবজেক্টিভ সিচুয়েশনে দেখতে হবে দেশের সংবিধান রক্ষিত হচ্ছে কিনা। দেখুন আর্টিকেল 356 এও কিন্তু সংবিধানের কথাই বলা আছে যে সংবিধান যদি কার্যকরী না হয়, তাহলে আর্টিকেল 356 সেখানে কিন্তু ইম্পোজ করা যেতে পারে। তাহলে আমাদের সংবিধান যারা তৈরি করেছেন, আবার কনস্টিটিউশন মেকার্স, তারা কিন্তু অনেক ভেবে চিনতে একটা সিস্টেম তৈরি করেছেন, কনস্ট্রাক্ট করেছেন, যেখানে সংবিধান, যেখানে রাষ্ট্র, যেখানে গণতান্ত্রিক ব্যবস্থা সব একটা সুতোয় বাঁধা থাকবে। একটা সাংবিধানিক ব্যবস্থা, যে সাংবিধানিক ব্যবস্থা তৈরি করবে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, এবং এই গণতান্ত্রিক ব্যবস্থাই হচ্ছে আমাদের টিকে থাকার একটা বড় শর্ত। আমরা এতদিন টিকে আছি কারণ আমরা গণতান্ত্রিক ব্যবস্থাকে ভালোবাসি। আমাদের এখানে জরুরি অবস্থা হয়েছে, কিন্তু আমাদের এখানে গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরতে বাধ্য হয়েছি, ফিরেছি। যারা জরুরি অবস্থা করেছিলেন তারা গণতান্ত্রিক ব্যবস্থা মেনে নিতে বাধ্য হয়েছিলেন। ফলে এই যে আমাদের রক্তের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থাটা ঢুকেছে, এই যে সাংবিধানিক ব্যবস্থা ঢুকেছে, যে কারণেই
যতদিন পৃথিবী থাকবে ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থা কিন্তু থাকবে, এই সংবিধানই কিন্তু আমাদের গণতান্ত্রিক রেখেছে। ফলে এই সংবিধানের যে বাণী, এই সংবিধানের যে মেসেজ, যা বার্তা, অবশ্যই সেটা আমি আমার ছাত্রছাত্রীদের, আপনারা আপনাদের বন্ধু বান্ধবের বা সমাজের বৃহত্তর অংশের কাছে ছড়িয়ে দেওয়ার দরকার। ইতিমধ্যেই মানুষ কিন্তু সংবিধান নিয়ে যথেষ্ট সচেতন। আপনি দেখবেন যে এই মানুষ যারা হয়তো শিক্ষা দীক্ষায় কম, তারাও কিন্তু ভোটের লাইনে দাঁড়ায় ভোটটা দিতে। এই মানুষ, যে মানুষগুলো হয়তো শিক্ষা দীক্ষা আগে কম ছিল, তারা কিন্তু সরকার বদলেছে, তারা কিন্তু জরুরি অবস্থার প্রতিবাদ করে সরকার বদলে দিয়েছে, তারা আবার সেই সেই দলকেই ফিরিয়ে এনেছে যারা হয়তো প্রতিশ্রুতি দিয়েছে মানুষের জন্য কাজ করবে। ফলে এই যে সচেতন মানুষ যারা সংবিধানকে রক্ষা করতে চায়, তারাই আমাদের দেশের সম্পদ, তাদের জন্য আমাদের সংবিধানটাকে রক্ষা করতেই হবে। আমি মনে করি যে সংবিধান, গতকাল এমন একটা দিন, আজ বেশ বহু বছর আগে 1949-এর 26 নভেম্বর এই সংবিধান গৃহীত হয়েছিল, আমাদের সংবিধানকে কার্যকরী করা হয়েছিল 26 জানুয়ারি। কারণ এর আগে ভারতের জাতীয় কংগ্রেস স্বাধীনতা আন্দোলনের সময় 26 জানুয়ারিকে স্বাধীনতা দিবস বলেই মানত। আসল দিনটা কিন্তু, সেটা গুরুত্বপূর্ণ দিন, কিন্তু 26 নভেম্বরও কম গুরুত্বপূর্ণ নয়। ফলে এই বার্তাটা এইটা যে আমাদের একটা সংবিধান আছে, সেই সংবিধান এক অখণ্ড দেশের কথা বলেছে, আমাদের একটা সংবিধান আছে যে গণতন্ত্রের কথা বলেছে, আমাদের একটা সংবিধান আছে যে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিয়েছে। এই সংবিধানকে আমরা ধন্য, এই সংবিধানকে রক্ষা করা আমাদের কর্তব্য। আমি মনে করি এই বার্তাটাই সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন। নমস্কার, ধন্যবাদ বিমল শঙ্কর বাবু। I would now request our eminent guest, Mr. Pai, that our honorable prime minister has talked about one nation, one election. What is your opinion about that? Yeah, in the context of our constitution. Two things. One is, I have also heard of it, but I must confess I have not made a deep study. It's an ideal which we can perhaps think of achieving, but I have my very serious doubts about how exactly you go about doing it, for the simple reason that I don't know, I'm just visualizing the things as they stand today. It may be difficult for the central legislature, the parliament, the term of the parliament, and the terms of all the state legislatures to coincide. Of course, it happened in the ideal situation in the first decade of our constitution, the 50s, when you had the first general election in 1952 and the second general election in 1957. But all the parliament and all the state legislatures went to the general elections together. But for various reasons, which are part of a working democracy, I wouldn't say they are negative, though we may have some difficulties. I wouldn't call them negative. They are part of a vibrant working democracy. You have elections at different times. How exactly we can tune all the elections to one point is a little difficult for me to conceive. Of course, it is an ideal. If you are able to achieve it, it will do us a great amount of good. But how exactly we go about, I'm sorry, I can't really suggest anything. Okay, thank you, sir. I would like to now conclude this session, our today's webinar. I would like to thank our teachers, Sudesh Pai, Professor Sumit Mukherjee, and Professor Bimal Shankar Nando. তারা তাদের সময় আমাদের এই ওয়েবিনারে দিয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমরা আপনাদের কাছে আবারও আমাদের কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন।